বাইং মাছ আর হচ্ছে মুরগি দেখেন কিভাবে রান্না করবে সেটা কিন্তু সমস্ত প্রসেসের এখানে দেখতে পারবেন। দেখেন তেলের ভিতরে তেলের ভিতরে কিন্তু এটা চুবানো হচ্ছে। দেখেন এত সুন্দর করে এগুলো প্রসেস করা হচ্ছে যে যে কেউ দেখে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর এই মাছ কিন্তু তেলের ভিতরে খুব সুন্দর করে ভিজানো হচ্ছে এবং ভিজে খুব সুন্দর করে কিন্তু এটা সিদ্ধ করা হলো। সিদ্ধ করার পর কিন্তু এটা কাঁচার জন্য প্রসেস করছে এবং পরবর্তী পানিতে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। বেশি সুস্বাদু করার জন্য কিন্তু এভাবে সুন্দর করে কেটে প্রসেস করা হচ্ছে। দেখেন কত সুন্দর করে এটা পিস পিস করে সুন্দর করে সাইজ করা হচ্ছে। তারপর কিন্তু এটা খাবারের জন্য আরো প্রস্তুত করা হচ্ছে। দেখেন বাইং মাছগুলো কিভাবে কাটছে। বাকি অংশটি দেখতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর করে তেলের ভিতরে দিয়ে এটা সুন্দর করে প্রসেস করছে। এর ভিতর কিন্তু ময় মশলা যা আছে সবগুলো দিয়ে কিন্তু সুন্দর করে ঢেলে দিচ্ছে। ঢেলে দেওয়ার পর মাংসগুলো কিন্তু এখানে দিচ্ছে, দিয়ে কিন্তু সুন্দর করে এটা প্রসেস করছে। এইভাবে রান্না করলে কিন্তু সবাই খেতে খুব পছন্দ করবে। দেখেন কত সুন্দর করে এটা সিস্টেম করে শাকসবজি সুন্দর করে এটা কিন্তু প্রসেস করছে। দেখেন কত সুন্দর করে খাবার জন্য উপযুক্ত হয়েছে। সে কিন্তু খাচ্ছে, সে খুব স্বাদে খাচ্ছে। অবশ্যই ভিডিও ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে।